মেশিন ওইটি খালি অবস্থা করে তো কাল পাঠা দিলাম সেই নিয়ে আছে মনে হয় আমি করবো আজকের দিনটা কষ্ট মষ্ট পানি দিয়ে দে মিস্ত্রি আসে কবে মিস্ত্রির সাথে কথা কলাম তা খুঁজে যাবি কাল যা দেখি আসবো আগে তারপরে ডেট করবো সব খেয়ে গেলি মেলা অবস্থা করে পানি তো দোকানে দাঁড়িয়ে আছে জানা হ্যাঁ যাচ্ছে চলে যাচ্ছে আবার যাচ্ছে ওই যে স্যাপ দিলি লিক কর স্যাপ খেয়ে গেলে এই হুম হয় আমার ওখানে চারদিকে হয়ে গেলে সান দইটু ভাড়া কঠিন না ও হয় না সেই দড়ি পাইছি স্টেজ দিয়ে চলবে অল্প পানি দিয়ে গাজন কিনে চলবে তো তা আসছে না এই পানিটুকু কাল যখন আইসে স্নান করে দেওয়া হয়েছে কিন্তু অবস্থা কত সময় লাগে তখন নিয়ে দিতে হবে এটি খোলা লাগে খুঁজে ললা লাগে ললে নিমতা না নিমতাই ভালো এগুলো খেলা করতে হয়েছে না ওই গ্যালেন দিয়ে মাছ এইখানে গ্যালনের মাছ গ্যালনে আছে এটা চালাই দিয়া লাগে না মানে সে একটা মাছ ধরে আমার লেদে ফেলা কাটে লাগে দাঁড়াইছে